দর্শক বৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত জানাই। শুরু করছি এই পর্বটি। এই পর্বে আলোচনা করব দন্তবক্র শিশুপালের জন্ম, সাবিত্রীর উপাখ্যান, সাবিত্রী সত্যবানের বিবাহ, সত্যবানের মৃত্যু ও সাবিত্রীর বরলাভ, আর সত্যবানের পুনর্জীবন লাভ। শুরু হচ্ছে দন্তবক্র শিশুপালের জন্ম। এতেক শুনিয়া ধর্ম কর্ণ মুনিপতি, কহ তপ ধন জয় বিজয় ভারতী। শুনিবার চিত্তে জাগে অতি কুতূহল, পুণ্য কথা কহি শান্ত কর দুঃখানল। নৃপবাক্যে মুনি কহে কহি শুন ধর্ম, ভারত শ্রবণ সম নাহি আর কর্ম। ধর্মী তুমি তাই চাহ শুনি তে পুণ্য কথা, তেই শুনাব তোমারে পুণ্য শ্লোক গাথা। জয় বিজয়ের তৃতীয় জন্ম কথন, সংক্ষেপে কহি শুন এই হইয়া এক মন। সেবক উদ্ধার হেতু প্রভুর এ কর্ম, হেন মতে দুই ভাইয়ে ভাগে লয়ে দুয়ে জন্ম। জন্মিল বিজয় জয় ভূমে পুনর্বার, দন্তবক্র শিশুপাল নাম দোহাকার। পূর্ণ ব্রহ্ম যদুকুলে হয় অবতার, তপযজ্ঞে শিশুপালে করেন উদ্ধার। তিন অবতারে কৃষ্ণ দেন ভগবান, ভক্তজনে করিলেন ভবে পরিত্রাণ। রামের এতেক দুঃখ ধরিয়া শরীর, কি দুঃখ তোমার বনে রাজা যুধিষ্ঠির। সীতার দুঃখের কথা শুনিলে শ্রবণে, দ্রৌপদীর দুঃখ তার নহে এক গুণে। সবার দুঃখের কথা করিয়া শ্রবণ, সীতা দুঃখে দ্রৌপদীর বিদরিল মন। মুনি বলে শুন রাজা দুঃখ হইল অন্ত, অল্প দিনে নষ্ট হবে কৌরব দুরন্ত। বিশেষ দ্রৌপদী এই সাবিত্রী সমান, যে যখন উভয় কুল কইল পরিত্রাণ। নানা শোক তেজিলেখ স্বামীর কারণে, তথাপি না তেজিলেখ স্বামীর সত্যবাণে। ক্ষত্রকুলে তার তুল্য নহে কোনো জন, দ্রৌপদীতে দেখি যেন তাহার লক্ষণ। সতী সাধ্যী পতিব্রতা লক্ষ্মী অবতার, অক্ষেতে দাসত্ব মুক্ত করিল সবাকার। এতেক ব্রাহ্মণ যার ভঞ্জে অপ্রমাদে, কদাচনা হবে দুঃখ ইহারও প্রসাদে। পশ্চাতে জানিবে রাজা নয়নে দেখিবে, কহিনু ভবিষ্য কথা নিশ্চয় ফলিবে। ভক্ত জয় বিজয়ের তিন জন্ম কথা, তিন অবতারে শ্রীহরির কার্যগাথা। সবিশেষে মুনিবর কর্ণৃপভাগে সাবিত্রী কথা শুনিবারে কৌতুক জাগে। ব্যাস বিরচিত মহাভারত আধারে, যাহা নাই নাই তাহা বিশ্বের মাঝারে। শেষ হল জহ দন্তবক্র শিশুপালের কথা। শুরু হচ্ছে সাবিত্রী উপাখ্যান। জিজ্ঞাসেন যুধিষ্ঠির স্বর্ণ মহামুনি, কহিলে রামের কথা অপূর্ব কাহিনী। হইল শরীর মুক্ত সফল এ জন্ম, সাবিত্রী কাহার নাম, কিবা তার কর্ম। কিবা ধর্ম আচরিল, কিবা উগ্র তপে, কোন কোন কুল উদ্ধারিল কোন রূপে। শুনিবারে ইচ্ছা বড় জন্মিল অন্তরে, মুনিরাজ বিস্তারিয়া কহ গো আমারে। মুনিবরে শুনো যুধিষ্ঠির নৃপমণি, পূর্বে বৃত্তান্ত এই অপূর্ব কাহিনী। মদ্রদেশে ছিল অশ্বপতি মহিপাল, পুত্র হেতু শিব সেবা করে বহুকাল। সন্তানবিহীন রাজা নিরানন্দমতি, কতদিনে হইল এক কন্যা রূপবতী। তপ্তবর্ণ জিনিতার শরীরের শোভা, কলঙ্কবিহীন কলানিধি মুখ আভা। বিহঙ্গম চঞ্চুজিনী বিরাজিত নাসা, দশন মুকুতা পাঁধি সুমধুর ভাষা। মদনের ধনুজিনী তার যুগ্ম ভুরু, মৃণাল জিনী আবারু রামরম্ভা উরু। পুরঙ্গ নয়নিধনী মনোহর কেশ, মৃগেন্দ্র লজ্জিত হয় দেখি মধ্যদেশ। রূপের সমান তার গুণের গণনা, শুদ্ধমতি সর্বশাস্ত্রী অতি বিচক্ষণা। কদাচ নাহিক অন্যমতি ধর্ম বিনা, নানাবিধ শিল্পকর্মে অতিশে প্রবীণা। সুপ্রিয় বাদিনী সতী সর্বভূতে দয়া, অশ্বপতি হৃষ্টমতি দেখিয়া তনয়া। সাবিত্রী ডাকির নাম বিচারি তাহার, সর্বদা পবিত্র কন্যা পবিত্র আচার। দিনে দিনে বাড়ে কন্যা পিতার মন্দিরে, স্বচ্ছন্দ গমনে যা যথা ইচ্ছা করে। সমান বয়স প্রিয় সখীগণ সাথে, প্রমাণ করয়ে সুখে চড়ি দিব্য রথে। বিশেষ বাপের রাজ্য কিছু নাই হয়, উপনীত হইল গিয়া মুনির আলয়। বিবিধ কৌতুক দেখে অশ্বপতি সুতা, হেন কালে শুনো রাজা অত্যাশ্চর্য কথা। দুমত সেন নামে রাজা পন্থীর পতি, শত্রুনীল রাজ্য বনে করিল বসতি। তাহার নন্দন ছিল নাম সত্যবান, রূপেতে নায়ক কেহ তাহার সমান। মুনিপুত্রগণ সহ আসিল ক্রীড়ায়, সাবিত্রী থাকিয়া দূরে দেখিল তাহায়। কন্দর্প জিনিয়া রূপ কিশোর বয়স, দেখিয়া নরেন্দ্র সুতা জিজ্ঞাসে বিশেষ। কাহার নন্দন এই কহ মুনিগণ, যার রূপে সমুজ্জ্বল এই তপবন। বনবাসী জন কহে কর অবধান, দুমত সেনের পুত্র নাম সত্যবান। সাবিত্রী শুনিয়া কথা হন হৃষ্টমতি, মনেতে করিয়া তাঁরে কহিল নিজপতি। গৃহেতে আসিয়া তবে কৃপতির সুতা, জননীর কাছে গিয়া কহে সব কথা। কন্যা বাক্যে কিয়া রানী কহেন নৃপরে, শুনিয়া কহিল রাজা দুঃখিত অন্তরে। কোন বংশে জন্ম তার, কিবা তার ধর্ম, না জানি কেমনে আমি করি হেন কর্ম। এইরূপে আছে রাজা নিরানন্দ মন, একদিন উপনীত ব্রহ্মার নন্দন। নারদ মুনিরা দেখি সুখী দুঃখী সর্বজনে, হৃষ্টমতি নরপতি মুনি আগমনে। বসালেন দিব্য সিংহাসনের উপর, বেদের বিহিত স্তুতি করেন বিস্তর। আনন্দে বসিল সবে অর্থোপকথনে, সহসা পবিত্র সাবিত্রী কন্যা আসে সেই স্থানে। কন্যা দেখে নৃপতিরে কহে তবে মুনি, পরমা সুন্দরী এই কাহার নন্দিনী। অশ্বপতি বলে মুনি কি সইব আর, অপত্য আমার এই কন্যা মাত্র সার। মুনি বলে সুলক্ষণা তোমার দুহিতা, বিবাহ দিয়াছে কিবা এ বিবাহ অবিবাহিতা। রাজা বলে শিশুমতী অত্যল্প বয়স,
যোগ্যাযোগ্য ভালো মন্দ না জানি বিশেষ, বড়ি আছে মনে মনে কারে তপবনে, নিরূপণ নাহি জানি ছন্দ আছে মনে, ভালো মইল ভাগ্যবশে আসিলে আপনি, ঘুচিল মনের ধন্দ ওহে মহামুনি। নারদ কহেন তবে সাবিত্রীর প্রতি কোন বংশে জন্ম তাহার কাহার সন্ততি, সাবিত্রী কহিল দেব মুনির আশ্রমে দুমত সেনের পুত্র সত্যবান নামে। নারদ কহিল আমি জানি সর্ববার্তা, তাহা ছাড়ি তুমি মাগো বর অন্য ভার্তা। সাবিত্রী কহিল পূর্ব বড়ি আছি মনে, অন্যে বড়ি ভ্রষ্টা হব কিসের কারণে। মুনি বলে দোষ নাই শুন মোর কথা, সাবিত্রী কহিল মনে না হবে অন্যথা। পুনঃ পুনঃ দোহাকার এই বাক্য শুনি ব্যস্ত হয়ে তারে জিজ্ঞাসিল নিপমণি, তাহার বৃত্তান্ত শুনি কহ মুনিবর, কি হেতু বড়িতে বলো অন্য কোনো বর, কোন বংশে জন্ম তার কাহার নন্দন, কহ শুনি মুনিবর ব্যস্ত বড় মন। নৃপতির ডাকে মুখে শুনি এতেক বচন, কহিতে লাগিল কৃপা বংশে তপধন, সূর্য বংশে সুরসেন রাজা সন্ততি, দুমত সেন নামে রাজা অবন্তীর প্রতি, মহিমা সাগর মহারাজ গুণবান, পৃথিবীতে নাই শুনি তাহার সমান। খণ্ডন না যায় রাজা দৈবের নির্বন্ধ, কতদিনের নৃপত্তির চক্ষু হইল অন্ধ, চক্ষুহীন শিশুপুত্র নাহি অন্যজন, সময় পাইয়া রাজ্য নিল শত্রুগণ, ভার্যাপুত্র সঙ্গে করি গেল বনবাস, মহাক্লেশে আছে সর্বদুঃখেতে নিরাস। বিচার করিয়া দেখো দৈবের সংযোগ, শরীর ধরিলে হয় সুখ দুঃখ ভোগ, রাজা বলে চরিতার্থ হয়নি তপধন, এই চিন্তা করি সদা নিরানন্দ মন, সুখ দুঃখ শরীরের সহযোগে জন্ম, সময়ে প্রবল হয় আপনার কর্ম, আপনার ইচ্ছায় ভালো মন্দ কিছু নয়, দৈবের সংযোগ ঘটে সেই যখন যে হয়, বড় যোগ্য বটে সেই যদি সেই সত্যবান, আজ্ঞা করো তা কন্যাদানে তা করি তারে দান। মুনি বলে তারে না মানা করিতেছি আমি, পুনঃ পুনঃ মোড়ে কেন জিজ্ঞাসা হো তুমি, কুলে শিলে রূপে গুণে তোমা হইতে শ্রেষ্ঠ, সকল সুন্দর বটে একমাত্র কষ্ট, আজি হইতে যেই দিনে বর্ষ পূর্ণ হইবে সেই দিন সত্যবান নিশ্চয়ই মরিবে। কহিন ভবিষ্য কথা যদি লয় মনে, যোগ্য দেখি কন্যাদান করো অন্যজনে। গুনিয়া মুনির মুখে হাতে ভারতী, কহিতে লাগিল অশ্বপতি নরপতি, কদাচ কর্তব্য মম নহে এই কর্ম, শিশুর ক্রীড়ায় নাহি কবু ধর্মাধর্ম, ধনে মানে কুলে শিলে হবে গুণবান, বিচার করিয়া তারে দিব কন্যাদান, দোষ না থাকিবে তার হবে রাজ্যের স্বর, এমত পাত্রে কন্যা দিব মুনিবর, কন্যাদান কর্তা পিতা আছে পূর্বাপর, তাহে যদি মন নহে হবে স্বয়ম্বর, আনাইব পৃথিবীতে যত নিপচয়, দেখিয়া বড়িবে কন্যা যারে মনে লয়, কি হেতু বড়িবে অল্প আয়ুষত্যবান, বিশেষ বৈধব্য দুঃখ মরণ সমান। শুনিয়া দোহার মুখে এতেক ভারতী, কৃতাঞ্জলি সাবিত্রী কহিছে গুণবতী, শুনহ জনক মম সত্য নিরূপণ, কদাপি নয়নে নাহি হ্যারি অন্যজন, যখন মানসে তারে বড়িয়াছি আমি, জীবনে মরণে সেই সত্যবান স্বামী, বৈধব্য যন্ত্রণা যদি থাকে মোর ভোগ, খণ্ডন না যাবে পিতা দৈবের সংযোগ, অনিত্য সংসার এই অবশ্য মরণ, না মরিয়া চিরজীবী আছে কোনজন, মৃত্যুর উৎপত্তি দেখো শরীরের সাথে, আজি কিংবা কালি কিংবা শত বৎসরেতে, অংসার সংসার মাত্র আছে এক কর্ম, কি মতে তাহার ছাড়ি করি অন্য ধর্ম, দিক দিক কিবা ছাড় সুখ অভিলাষ, ধর্ম ছাড়ি অধর্মে যে করে সুখ আস, কে করিবে সুখ পিতা কতকাল জীব, কর্ম আজন্মকাল নরকে থাকিব, এত শুনি ধন্য ধন্য করি তপধন, আশীর্বাদ করি যান নিজ নিকেতন। অশ্বপতি দুঃখ অধি বাইল অন্তরে, কহিল অনেক কথা সাবিত্রী তরে, বুঝাইল নরপতি বিবিধ বিধান, সাবিত্রী কহিল মোর প্রতি সত্যবান, ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, মাঝারি প্রবন্ধে রচে কাশীরাম দাস। শেষ হলো সাবিত্রীর উপাখ্যান, শুরু হচ্ছে সাবিত্রী সত্যবানের বিবাহ। একান্ত বুঝিয়া রাজা তনয়ার মন, বোন হইতে সত্যবানে আনেন তখন, বিধিমতে পরিণয় দেন নরপতি, সত্যবান গেল তবে আপন বসতি। পুত্রের বিবাহ বার্তা মহোৎসব শুনি, হরিষ বিষাদ মনে কহে রাজা রানী, নিদারুণ বিধি করিল এমত সংযোগ, নিরাশ করিল মোটে দিহা বহু ভোগ, ইন্দ্রের বৈভব জিনিতে নিজ দেশ, বনেতে নিবাস্ত করি তপস্বীর বেশ, বধুমম অশ্বপতি নৃপতির ভালা, কিরূপে হেনজনের অবেবৃক্ষতলা, অনেক কহিল এই মধু রাজা রানী, সাবিত্রী দেখির যত আইল ব্রাহ্মণী, অনেক প্রশংসা করি কহে সর্বজন, সমানে সমানে বিধি করিল মিলন, তুমি রানী ভাগ্যপতি রাজা মহাসাধু, সে করিলে সে কারণে লভিলে গো সাবিত্রীকে বধূ, অনেক লক্ষণ দেখি ইহার শরীরে, এত বলি সবে গেল নিজ নিজ পুড়ে, পরম আনন্দ মনে রাহেন চারিজন, নিত্যনীতি সত্যবান প্রবেশিয়া বন, নানাবিধ ফলমূল করেন রেতে ভরে, প্রতিদিন আনি দেয় সাবিত্রী গোচরে, সাবিত্রী মাহাত্ম অতি কথা অতি চমৎকার, যার নামে ধন্য ধন্য জগৎ সংসার, শ্বশুর শাশুড়ি সেবে দেবের সমানে, নানা সেবা করে নিত্য প্রতি সত্যবানে, লক্ষ্মীর সমান হয় সতীপতিপতা, নিয়মিত পূজে ব্রাহ্মণ দেবতা, দেবতা সেবিয়া শিষ্ট পুরুষ পাইল, মধুর সম্ভাসে বনবাসী বস কইল, অত্যন্ত তুষির সর্বভূতে দয়াবতী, কার গুণে তুল্য দিতে নাহি বসুমতী, যত্নে আচরিল যত নানাবিধ ধর্ম, নিত্য নিয়মিত যত বেদবিধ কর্ম,
ইষ্টেতে একান্তমতি করে আচরণ, শিল্পকর্ম করে নিত্য বিচিত্র রচন, দেখিয়া সানন্দ রাজা অতি সত্যবান, দেখ সাবিত্রী বসতি করে বর্ষ সেই স্থান, নারদের বাক্য সতি ঘরে অনুক্ষণ, লোকলাজে নানা কাজে নিপারিয়া মন, নিমেষে মুহূর্ত দণ্ড পল আদি করি, দণ্ডে দণ্ডে গণি যায় দিবস সর্বরি, পঞ্চদশ দিনে পক্ষাদি পক্ষেতে মাস, হেনমতে যায় বাস বারয়ে নিরাস। এই মতো অনুক্ষণ সাবিত্রীর মনে রাজারানী সত্যবান কিছুই না জানে, এমন প্রকাটে শুনুন ধর্ম নরবর, বৎসরের শেষ মাত্র দ্বিতীয় বাসর, চিন্তা আকুল হইল ভূপতির সুতা, বিচারিল পূর্ণ হইল নারদেরও কথা, অবশ্য হইবে যাহা করিবে ঈশ্বর, আমার একান্ত ভার তাহার উপর, হেনমতে মনে মনে ভাবি সারোদ্ধার, আরম্ভ করিল ব্রত সংসারের সার, জ্যেষ্ঠ মাসে কৃষ্ণপেক্ষে পেয়ে চতুর্দশী, লক্ষ্মীনারায়ণের সতী পূজে অহর্নিশী, শুদ্ধভাবে এক মনে বসিয়া সুন্দরী, অনায়াসে বঞ্চিলেক দিবস সর্বরী, প্রভাতে উঠিয়া সতী হয়ে সচেতন, বিধিমতো করা ইল ব্রাহ্মণ ভোজন, দক্ষিণান্ত করিকার্য কহিল সমাপন, আশীর্বাদ করি গেল যত দ্বিজগণ, এইরূপে বঞ্চিলেক দ্বিতীয় প্রহার, সেই দিনে পূর্ণ সত্যবানের উপসর, তাহাতে নিপতি সুতা চিন্তা হইল মোনা, হেনকালে শুনো রাজা দৈবের ঘটনা, নিত্য নিত্য সত্যবান প্রবেশিয়া বন, ফলমূল কাষ্ঠজাত করে আরোহণ, দিবসের শেষ দেখি রাজার তো নয়, বিচারিল বনে যেতে হইল সময়, করণ্ড কুঠার নিল আপনার করে, বিদায় লইল গিয়া মায়ের গোচরে, রানী বলে শোনো পুত্রা দিবা অবশেষে, এমন সময় বনে না করে প্রবেশ, সত্যবান বলে মাতা না করিহ ভয়, এখনই আসিব মাতা জানিহ নিশ্চয়, এত বলি চলিলেন রাজার কুমার, সাবিত্রী পাইয়া বার্তা দেখে অন্ধকার, সুখাকুল বিবেচনা করে মনে মন, পূর্ণ হইল যাহা কহিল ব্রহ্মার নন্দন, কাল পূর্ণ হইল আজি রাজার নন্দনে, কর্মসূত্রে টানিয়া বেল মৃত্যুস্থানে, জন্ম বিবাহ হেতু যায় যথা এই মতে, সময় আপনি সনে যায় সেই পথে, সেহেতু যেখানে তার আছে মৃত্যুস্থান, নৃপতি নন্দন তথা ঘটিছে প্রয়াণ, সতীভাবে কালপ্রাপ্ত যদি মহাপতি, আমার উচিত হয় যাইতে সংহতি, কারে না কহিল কিছু নৃপতি রসুতা, শীঘ্রপতি গেল তবে যদি পতি যায় যথা, নৃপতি শুনিয়া বলে বিনিষেধ বচন, সাবিত্রী নিষেধ নহি মানে কদাচন, রাজরানী বার্তা পান বধূ যায় বন, চিন্তাকুল মহারানী আসে সেই ক্ষণ, সাবিত্রীর প্রতি কহে মধুর বচন, কহ বধূ চিন্তা করো কিসার কারণ, ফলমূল লয়ে স্বামী আসিবে এখন, কী কারণে মহাকষ্টে যাবে তুমি বোন, অন্য কেহ নাহি তাহে ভীষণ কারণ, কী কারণে চিন্তা করো স্বামীর কারণ, দুই দিন হলো তাহে আছে উপবাসী, ভোজন করহ ঘরে আসে সুখে বসি, শাশুড়ির মুখে শুনি এতেক বচন, কহিতে লাগিল করজোরে সেই ক্ষণ, আসিয়া পশ্চাতে আমি করিব ভোজন, আজ্ঞা দেব ঠাকুরানী দেখে আসি বোন, বিশেষত আছে হেন শাস্ত্রের প্রসঙ্গ, ব্রত শেষে বঞ্চিবে নিজ প্রতি সঙ্গ, দেখিয়া বোনের সবাস বিবাস বঞ্চিব, আনন্দে স্বামীর সঙ্গে এখনই আসিব, সাবিত্রীর অভিলাষ বুঝি রাজরানী, নিবৃত্ত হইল আর না কহিল বাণী, সাবিত্রী চলিল তবে সহ সত্যবান, নিবিড় কানন মাঝে করিল প্রয়াণ, বিবিধ কৌতুক দেখি যান দুইজন, বহুবিধ ফলমূল কহিল আহরণ, মুনিবাক্য মনে করে নিপতির সুতা, স্বামী হেতু অন্তরে হইল চিন্তাজুতা, না জানি কেমন হবে পতির মরণ, সত্যবান নাহি জানে এত বিবরণ, ভ্রমণ করিয়া সুখে তুলে ফলমূল, পাত্র পরিপূর্ণ হইল আর নাহি স্থল, রাখিয়া আকসি সাজি সাবিত্রীর কাছে, কাষ্ঠ হেতু সত্যবান উঠে গিয়া গাছে, কুটারে কাটিল তবে বৃক্ষ সহ ঢাল, উপস্থিত হইল আশিক্রমে মৃত্যুকাল, অকস্মাৎ শির পীড়া করিল অস্থির, সহস্রনাগতে যেন ধ্বংসীর শরীর, সত্যবান বলে শুনো রাজার তনয়া, বুঝিতে না পারি কিবা হইল দেব মায়া, দশ দিক অন্ধকার দেখি অকস্মাৎ, সহস্র সহস্র শেল মারয়ে নির্ঘাত, দেহতে হইতে যায় বুঝি এবে মোর প্রাণ, নিস্তার নাহিক আর হইনু অজ্ঞান, সাবিত্রী কহিল নাহি জানি পূর্ব কথা, ধৈর্য ধরো অবিলম্বে যাবে শির ব্যথা, এক কথা বলি আমি শুনো দিয়া মন, বৃক্ষ হইতে শীঘ্র তুমি নামো এখন, শয়ন করিয়া সুখে থাকো ঠাকুর, হইবে সকল পীড়া মুহূর্ত থেকে দূর, নিজ অঙ্গ বস্ত্রপাতি প্রতি পূর্ণবতী, উরুতে রাখিয়া শীর্ষ আহিরপতি, শেষ হলো সাবিত্রী সত্যবানের বিবাহ এবং দিন যাপন, শুরু আছে সত্যবানের মৃত্যু ও সাবিত্রীর বরলাভ, চেতন রহিত কহিল রাজার তনয়, ক্রমে ক্রমে আয়ু শেষ হইল যথায়, দেখিও নিপতি সীতা হইবে ভাবে মনে মন, কাল পরিপূর্ণ হইল রাজার নন্দন, অবশ্য আসিবে হেতাকৃতান্ত কিঙ্কর, দেখিব কেমন লয় আমার ঈশ্বর, সাবিত্রী এতেক ভাবি রহে ঘোর বনে, হেথায় ডাকিল জম যত দূত ঘনে, সত্যবানে আনিবারে কহ ধর্মরাজ, আজ্ঞাতে আসিল শীঘ্র দূতের সমাজ, যথায় কারণে পড়ি নিপতি নন্দন, তাহার নিকটে গেল জম দূতগণ, পরশিতে না পারিল তে সাবিত্রীর তেজে, নিরস্ত হইয়া দূত কহে ধর্মরাজে, দূত মুখে ধর্মরাজ পাইয়া বারতা, আপনি আসিল শীঘ্র সত্যবান যথা, দেখিয়া সাবিত্রী বলে তুমি কোন জন, ধর্মরাজ বলে আমি সবার সমন,
রাজপুত সত্যবান, এই সব স্বামী আজ কাল পূর্ণ হইলে আজি লয়ে যাই আমি। শুনিয়া সাবিত্রী কহে, যে আজ্ঞা, তোমার বিধির নির্বন্ধ লঙ্ঘে শক্তি আছে কার? মায়াতে মোহিত সব কেভাকার প্রতি, সবে সত্য ধর্ম মাত্র অখিলের গতি। এতে কহিয়া সতী সারে বোন সত্যবানে করজোড়ে কহিলেন, যম বিদ্যমানে সত্যবান পাশে আসি, তবে সূর্য খুস্ত শরীর হইতে লইল পুরুষ অদ্ভুত অঙ্গুষ্ঠ প্রমাণ তনু দেখিতে সুন্দর, বন্ধন করিয়া নিয়া চলিল সত্তর। দেখিয়া পতির দশা হয়ে দুঃখমতি, কিছু না কহিয়া চলে সমের সংহতি। দেখিয়া কৃতান্ত তবে জিজ্ঞাসিল, তরে কে তুমি কি হেতু বলো, যাবে কোথাকারে? কালে তো হইল তবে পতির মরণ, তার জন্য বৃথা চিন্তা করো কি কারণ? জগতে নিয়ম আছে সবে এই মতো, কাল পূর্ণ হইলে সবে যায় মৃত্যুপথ। আমার বচনে ঘরে যাও গুণবতী, তরায় স্বামীর সেবে চিন্তা ঊর্ধ্বগতি। ধর্মরাজ মুখে শুনি এতে উত্তর, রাজার নন্দিনী কহে, করি জোর কর, যে কিছু কহিলে প্রভু সব আমি জানি। কেবা কার বন্ধু কেবা কার স্বামী, সহজে সংসার মিথ্যা বিশেষ আমার, মায়াবশে কি কারণে যাবে পুনর্বার, মায়াবশে কি কারণে যাবে পুনর্বার? কাল পূর্ণ মরে প্রতি দুঃখ নহে ভাবি, সকলে মরিবে কেহ নহে চিরজীবী। এই মতো বিশ্ব মাঝে আসে যতজন, জনম লভিলে হয় অবশ্য মরণ, ধর্ম ধর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ, নিজ ইচ্ছা নহে ইহা বিধির সংযোগ, সকর্ম ভুঞ্জিবে এবে এই মমপতি, আমার কি সাধ্য করি তাহারে উদ্গতি। আপনি আপন বন্ধু যদি রাখে ধর্ম, আপনি আপন শত্রু করিলে কর্ম, সুখ দুঃখ ধর্ম ধর্ম সদা অনুগত, পূর্বাপর আছে এই নীতিশাস্ত্র মতো, সে কারণে প্রাণপণে করিবেক ধর্ম, সতীর সঙ্গতি হইলে করে নানা কর্ম। সংসারের সার সঙ্গ বলে মুনিগণে, সঙ্গ তো সে চোর হয় সাধু সঙ্গগণে। সাবিত্রীর মুখে শুনি এতেক ভারতী, পরম সন্তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, পৃথিবীতে সাধ্য তুমি নিপতির সুতা, তোমার জননী ধন্যা ধন্য তব পিতা, শ্রবণে ধুনিনি তব বাক্য সুধারস, বর লহ গুণপতি হইন তব বস। সত্যবানে ছাড়ি তুমি মাগি অন্য বর, যাহা ইচ্ছা মাগিল আমার গোচর। সাবিত্রী কহিল, যদি হলে পুত্র কৃপাবান, অপুত্র কাছে পিতা দেহ পুত্র দান, যম বলে তারে আমি দীনু পুত্র বর, যাহ শীঘ্রপতি তুমি আপনার ঘর। সাবিত্রী কহিল, শুনো মাম নিবেদন, তব সঙ্গ ছাড়ি বলে নাহি চায় মন, সতের সংসর্গে যেন স্বর্গেতে নিবাস, আমার করিতে যাও ইহাতে নিরাস, পূর্ব পিতৃপূর্ণ বলে নিজ ভাগ্যবাসে, তোমা হেন গুণনীতি পাই অনায়াসে, ইহা হইতে কর্মবন্ধ না হইল ক্ষয়, জানিনু আমার বাম বিধাতা নিশ্চয়। এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, অমৃত অধিক শুনি তোমারও ভারতী, পুনঃ পুনঃ মহানন্ত জন্মাতেছ মনে, বর মাগ বিনা সত্যবানের জীবনে। সাবিত্রী কহিল, যদি কৃপা হইল মোরে, শ্বশুর আছেন অন্ধ চক্ষু দেহ তারে, সমন্স কহেন চক্ষু হইবে তাহার, রজনী অধিক হয় চাও নিজাকার। রাজার নন্দিনী কহে, সব জানো তুমি, সংসার বাসনা কবু নাই করি আমি, নাহি চাই পুত্র বন্ধু নাহি চাই পতি, আজ্ঞা করো সদা যেন ধর্মে রহে মতি। এত শুনি তুষ্ট হয়ে কহে দণ্ডবাণী, পরম সুশীলা তুমি রাজার নন্দিনী, তব বাক্যে হর্ষপূর্ণ হইল মোর মন, বর মাগ বিনা সত্যবানের জীবন। সাবিত্রী কহিল, আর না করিব লোভ, তবে পাবে মৃত্যু পাছে হয় ক্ষোভ, সে কারণে বর নিতে ভয়বাসী মনে। শুনিয়া কৌতুকে জম কহে সেইখানে, পতির জীবন ছাড়ি মাগো অন্য বর, দিব তাহা যাহা যাহ আমার গোচর। সাবিত্রী কহিল, বর মাগি যে সমন, রাজ্যহীন শ্বশুরের দেহ রাজ্য ধন, চোম বলে হৃতরাজ্য পাবে নিব বর, বিলম্বে নাহি কার্য রাহ নিজ ঘর। সাবিত্রী কহিল, শুনো মম নিবেদন, অবশ্য হইবে যাহা বিধির লিখন, মায়াতে মোহিত সবে সত্য প্রত্যাজে, ঘোর পাপ পঙ্ক হ্রদে ইচ্ছা বসে মজে, আমার আমার করি বলে সর্বজন, মিথ্যা ঘর পরিবারে মজাইয়া মন, বান্ধব শ্বশুর নারী পুত্র পিতা মাথা, অনর্থের হেতু সব মহাদুঃখ দেখা, এসব পালন হেতু নিজ ত্যাজে নিজ ধর্ম, বরণ পোষণ করে করিয়া কুকর্ম, পশ্চাতে অধম্য ভাগ্যী হয় যে জনা, নিজ অঙ্গে ভোগ করে বিবিধ যন্ত্রণা, নয়নে থাকিতে অন্তপ্রায় যত লোক, কর্মসূত্রে বদ্ধ যেন তসরের পোক, বিধির নির্বন্ধ সেই বৃক্ষপত্র খায়, যথাকালে আপনার কর্মফল পায়, জানিয়া তথাপি তারা থাকে অনায়াসে, পাশে বিপরীত বুদ্ধি হয় কাম বসে, সুখীতে থাকিব হেন ভাবিয়া অন্তরে, নিজ সূত্রে বান্ধি হয়ে অবশেষে মরে, সেই মতো পৃথিবীতে হইলে যত লোক, মায়াময়ে মজি সবে শেষ পায় শোক, সংসার অসার প্রভু সারধর্মপথ, তাহা বিনা আমি নাহি মম অন্য মনোরথ, গৃহ মোর মহাবন্ধে যেতে কদাচন, নিশ্চয় জানিও দেব নাহি মম মন, সর্বহারা কাঁধে প্রাণ চিতার হুতাসে, শীতল হোক দেব তোমার পরশে, আজ্ঞা করো মুহূর্তে থাকিব সংহতি। এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, তোমার চরিত্র লাগে মম চমৎকার, অগোচর নহে মম অখিল সংসার, অল্পকালে ধর্মভতি হেন দেব মতি, তোমার তুলনা যোগ্য নাহি দেখি খিতি, পৃথিবীতে খ্যাত হইল তোমার সুজস, মধুর বচনে তব হইলাম বস। পতির জীবন মাগ অন্য বর, যাহা ইচ্ছা মাগিল আমার গোচর, কন্যা বলে এই সত্যবাণীর ঔরসে, হইবেক এক পুত্র পঞ্চম বরসে।
হেন মধু দেহ মরে সতেক নন্দন অঙ্গীকৃত নিজ বক্ষ করহ পালন। নীতা কৃতান্ত কহিল ঘরে যাহ গুণবতী মম বড়ে হবে তবে সতেক সন্ততি। এত বলে শীঘ্র গতি চলিল শ্রবণ সাবিত্রী তাহার পাশে করেন গমন। যম বলে কি কারণে যাহ তুমি কোথা চারি বর দিন কেন তক্ত কর বৃথা। সাবিত্রী কহিল দেব উত্তম করিলে জন্মিবে সূত্তক পুত্র নিজে বর দিলে অলঙ্ক তোমার বাক্যকে বারে লঙ্ঘিতে আমার পুত্র হইবে সত্যবান হইতে ইহার বিধান আগে কহ ধর্মরাজ তোমার সংহতি মম নাহি কোনো কাজ। সাবিত্রীর মুখে শুনি এতেক ভারতী পরম লজ্জিত হয়ে কহে মৃত্যুপতি এতিন ভুবনে তুমি সতী প্রতিবতা পবিত্র হইবে লোক শুনিতব কথা বিশেষ করিলে ব্রত চতুর্দশী দিনে পাইলে এ চারি বর তাহার কারণে দ্বিতীয় তোমার কহনে কর্ম কহনে না যায় নতুবা শুনেছ কি কথা মহিলে প্রাণ যায়। লহত তোমার প্রতি রাজা সত্যবান কৌতুকে গমন করো আপনার স্থান জীবত সাধিলে সতী বসিয়া অহর্নিশী লোকে পরে করিবে সাবিত্রী চতুর্দশী ভক্তিভাবে যেই পদ ব্রত করে যেই জন পাইবে পরম পদ না পায় কম দান। তোমার মহিমা যেবা করিবে স্মরণ আমা হইতে ভয় তার না করবে কখন। তোমার গুণেতে বশ হইলাম আমি যাও শীঘ্র গৃহে যাও তোয়ে নিজ স্বামী পৃথিবীতে ভোগ করো পরম কৌতুকে অন্তকালে দুইজনে যাবে বিষ্ণু লোকে। এত বলে মৃত্যুপতি ছাড়ে সত্যবানে আনন্দ বিধানে যান আপনার স্থানে। মহাভারতের কথা অমৃত সমান কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। শেষ হলো সত্যবানের মৃত্যু ও সাবিত্রীর বড় লাভ। শুরু হচ্ছে সত্যবানের পুনর্জীবন লাভ। পুনঃপতি পেয়ে সতী হরষিত মতি স্বামীর নিকটে যান অতি শীঘ্র গতি। মহানন্দে লয়ে সেই অঙ্গুষ্ট পুরুষে স্বামী অঙ্গে নিয়োজিল পরম হরিষে। চৈতন্য পাইয়া উঠে রাজার নন্দন নিদ্রা হতে হইল যেন পুনঃ জাগরণ। হেনকালে শূন্য যুধিষ্ঠির নৃপমণি অস্ত গেল দিবাকর আইল রজনী দেখি সত্যবান অতি চিন্তাকুল মনে কহিতে লাগিল সাবিত্রীর সম্বোধনে। কহ প্রিয়ে কি করিব অতি ঘর নিশি কি মতে পাইব রক্ষা অরণ্যেতে বসি চিনিতে নাড়িল পদ অন্ধকার ঘোর কেন প্রিয়া না করিলে নিদ্রাভঙ্গ মোর। হায় বিধি কাল নিদ্রা মোরে আনি দিল কাঁদিবে মাতা পিতা হয়ে শোকাকুল। সাবিত্রী কহিল প্রভু শুনো মম কথা হইল যে কর্ম তাহা চিন্তা কর বৃথা নিদ্রাভঙ্গ করি যদি পা পড় হয় সেই জন্য জাগাইতে মনে হইল ভয়। বিচার করিল মনে আছে কিছু বেলা নিশ্চিন্তে রহিন আমি মনে করি হেলা মেঘেতে আচ্ছন্ন বেলা নাড়িনি বুঝিতে মম দোষ নাহি কিছু না ভাবি হচিতে অকারণে গৃহে যেতে করো মনোরথ রাত্রিকালে বনস্থলে না জানিব পথ। চলো প্রভু এই বৃক্ষে আরোহণ করি কোন মতে পুরঞ্চি প্রভু এ ঘোর সর্বরি প্রভাতে উঠিয়া কালি করিব গমন জিয়াঙ্গা তোমার এই মম নিবেদন। সত্যবান বলে তা হবে যাহা আছে ভালে ইহা না করিয়া কোথা যাব রাত্রিকালে। এত বলি উঠিত হয় বৃক্ষের উপরে চিন্তা আকুল রহে দুঃখিত অন্তরে। হেথায় হইল চক্ষু অন্তনিপতির পুত্রের বিলম্ব দেখি হলেন অস্থির শোকাকুল কাঁধে যত রাজার ঘরণী কোথায় রহিল পুত্র এঘর রজনী। তিন দিন উপবাসী বধু গেল সাথে না জানিবে কেমনে নষ্ট হইল বা পথে এতদিনে স্বামী যদি পেলে চক্ষুদান হারাইল রত্ননীতি পুত্র সত্যবান। হায় বধু গুণবতী নন্দিনী সমান তোমা দোহে না দেখিয়া ফাটে মোর প্রাণ ঘোরপণে বর্ণজন্তু শতপথ ছিল অভাগীর কর্মদোষের দোহারে হিংসিল। নাম ধরি কাঁধে উঠে দম্পতি দুজনে কারণ জানিতে আসে যথমুনি স্থানে একে একে কহে তারে যথমুনিগণ কি হেতু করিয়া তোমরা এত করিছ রদন। আশ্বাস করিয়া কয়ে না করিহ ভয় সুখের লক্ষণ রাজা জানিহ নিশ্চয় আমার সভা কার বাক্য কভু নহে আনো পাইবে সাবিত্রী আর পুত্র সত্য মান। সান্ত্বনা করিয়া সবে চলি গেল ঘর চিন্তাকুল রহে দহে দুঃখিত অন্তর। এতে কষ্টেতে বঞ্চিলেক সেই নিশি অনকালে সূর্যোদয় ভয় পূর্ব নিশি দিশি প্রভাত জানিয়া তবে রাজার নন্দন ফলমূল কাষ্ঠলয়ে কহিল গমন। এতে রাজা রানী করে পথ নিরীক্ষণ হেনকালে সন্নিধানে আসে দুইজন তিতিল দোহার অঙ্গপ্রেম অশ্রু জলে সেই মতো হর্ষ হইল সর্বপর্ণস্থলে। আশ্রমে আসিল দোহে পুল্ল বদনে সত্যবান বধূ সহ আসিল ভবনে শুনিয়া আসিল বনে ছিল যতজন বিষয় অনিয়া সবে জিজ্ঞাসা কারণ কহিল সাবিত্রী সভাকারে বিবরণ আদি অন্ত যত সব বোনের কথন এত শুনি সর্বজন সাবিত্রীর কথা জানিল মানবী নহে অশ্বপতি সুতা অনেক প্রশংসা করে মিলি সর্বজন আশীর্বাদ করি সবে করিল গমন। সাবিত্রী চরিত্র কথা শুনি রাজরানী আপনার একটি কৃতা ভাগ্যবতী মানি স্নান দান করি রয়ে হরিষ অন্তরে শূন্য ধর্মরাজ তার কতদিন অন্তরে। অশ্বপতি নরপতি হইল পুত্রবান সত্য চিনি নিজ রাজ্য হইল সত্যবান। সাবিত্রী শতপুত্র হইল যথাকালে নিজ রাজ্যে একত্র বঞ্চিল কুতূহলে সাবিত্রী তুল্য নাই এদিন ভুবনে দুই কুল উদ্ধারিল আপনার গুণে। অন্ধ পায় চক্ষু মৃত জনে পায় প্রাণ অপুত্র ছিল রাজা হইল সৎপূর্ণবান। জন্মাইল আপনার সতীক সন্ততি ভ্রষ্ট রাজ্য ধরিল সতী গুণবতী। এই হেতু সর্বজন ভুবন ভিতরে সাবিত্রী সমান হও আশীর্বাদ করে। পূর্বের বৃত্তান্ত এই ধর্মের নন্দন দ্রৌপদীতে বলে দেখি আমি তাহার লক্ষণ। এত বলে নিজস্থানে গেল মুনিরাজ আনন্দ বিধানে রাহে পাণ্ডব সমাজ ভারত চরিত্র রাজ্যে মহামুনি ব্যাস মাঝারি প্রবন্ধে বিরচিল কাশীদাস।
শেষ হলো সত্যবানের পুনর্জীবন লাভ এবং সাবিত্রী ব্রত অন্ত। এই পর্বটি এই পর্যন্তই, ধন্যবাদ।